নবীজির চমৎকার কিছু কথাগুলো শোনার আগে রাসূলকে ভালোবেসে থাকলে রাসূলকে নিয়ে করা এই ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। রাসূলকে একবার আবু জাহেল বলেছিল, মুহাম্মদ তুমি বড়ই কুৎসিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ঠিকই বলেছো। হযরত ওমর রাদিয়াল্লাহু প্রতিবাদ করে বললেন, আপনি পূর্ণিমার চাঁদের চেয়েও সুন্দর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমিও ঠিক বলেছো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আপনি দুজনকেই বললেন ঠিক বলেছো, এর অর্থ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষ যখন কিছু দেখে তখন তার মধ্যে সে নিজেকেই দেখতে পায়, অর্থাৎ সৌন্দর্য মানুষের অন্তরে বসবাস করে। যে নিজে যত সুন্দর অন্যকে সে তত সুন্দর করে দেখতে পায়। কমেন্টে সুবহানাল্লাহ অবশ্যই।